আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো চিকেন পিজ্জা। প্রথমেই ডো বানিয়ে নিব। ৩ কাপ আটার মধ্যে ২ টেবিল চামচ তেল, ১.৫ চা চামচ লবণ এবং আগে থেকে ভিজিয়ে রাখা ইস্ট দিয়ে ভালো করে মথে নিব। সাধারণত ২ কাপ আটার মধ্যে আমি ১ চা চামচ লবণ দিই। আপনারা আপনাদের স্বাদমতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ইস্টের মধ্যে খেয়াল রাখতে হবে হালকা গরম পানিতে ইস্ট আর চিনি দিয়ে ৫ থেকে ১০ মিনিট অপেক্ষা করতে হবে। এরপর ফোমের মতো তৈরি হলেই বুঝতে হবে ডো তৈরির জন্য ইস্ট রেডি। ১০ মিনিট খুব ভালো মতো মথে নিতে হবে। ১০ মিনিট ভালো মতো মথে নেওয়ার পরে একটা বক্সে তেল লাগিয়ে ফ্রিজে রেখে দিব ২৪ ঘন্টার জন্য। এরপরে বানাবো পিৎজা সস। পিৎজা সস তৈরি করার জন্য টমেটোগুলোকে এভাবে কেটে নিয়েছি। এরপর গরম পানিতে টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো এভাবে কেটে নিলে খোসাগুলো ছাড়াতে খুব সুবিধা হয়। ২ মিনিট পরে টমেটোগুলোকে একটা পাত্রে উঠিয়ে নিব। এরপর খোসা ছাড়িয়ে টমেটোগুলোকে ব্লেন্ড করে নিব। একটি প্যানে তেল গরম করে নিব। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজ রসুনগুলো নরম হয়ে গেলে লবণ দিয়ে দিব। পেঁয়াজ আর রসুন লাল হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ রসুন লাল হয়ে আসলে টমেটো পেস্ট দিয়ে দিব। কিছুক্ষণ নেড়েচেড়ে ভালো করে ফুটিয়ে নিব। ফুটে আসার পর এর মধ্যে দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া, অরিগানো এবং গোলমরিচের গুঁড়া। সবগুলো উপকরণ ভালো মতো ফুটিয়ে নিব। এরপর চুলা থেকে পিৎজা সসটি নামিয়ে নেব। পিৎজা সস তৈরি হয়ে গেল। এরপর মুরগির মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে নিব। ছোট টুকরো করে রাখা মুরগির মাংসগুলোতে দিয়ে দিব আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়া, অরিগানো, লাল মরিচের গুঁড়া, লবণ এবং শুকনো মরিচের গুঁড়া। মশলাগুলোকে মেখে নিব। এরপর দিয়ে দিব লেবুর রস। একটি প্যানে তেল নিয়ে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে মুরগির মাংস দিয়ে দিব। মুরগির মাংস বাদামি হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। মাংস বাদামি হয়ে গেলে উঠিয়ে নিব। এরপর ফ্রিজ থেকে বের করে নিলাম পিৎজা ডো। এটা ফুলে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। পিৎজা ডোটা খুব ভালো মতো আবার মেখে নিতে হবে। এরপর সমান পরিমাণে ৩ ভাগ করতে হবে। এরপর একটি পিৎজা ট্রেতে কিছু আটার গুঁড়ি ছড়িয়ে দিব, যাতে ট্রেতে পিৎজার ডো আটকে না যায়। আপনারা চাইলে আটার পরিবর্তে তেল দিতে পারেন। এক্ষেত্রে অলিভ অয়েল ইউজ করলে ফ্লেভারটা ভালো আসে। ডোটি টেনে পিৎজা ট্রেতে সমান করে নিলাম। এরপর একটি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিলাম। এরপর পিৎজা সস দিয়ে দিব। সসগুলো পুরো পিৎজাতে ছড়িয়ে দিব। এরপর টুকরো করে রাখা পেঁয়াজগুলো ছড়িয়ে দিব। তারপর দিয়ে দিব ক্যাপসিকাম কুচি। তারপর ভেজে রাখা মুরগির মাংস ছড়িয়ে দিব। সব শেষে দিয়ে দিব চিজ। চিজগুলো আগে থেকে কুচি করে রেখেছি। কুচি করে রাখা চিজগুলো এমনভাবে দিয়ে দিব যাতে কোনো অংশ বাকি না থাকে। আগে থেকে ওভেন ২৬০ ডিগ্রি সেলসিয়াসে প্রিহিট করে রেখেছিলাম। পিৎজাটি ১০ থেকে ১৫ মিনিট বেক করে নিব।
এরপর তৈরি হয়ে গেল চিকেন পিৎজা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।